আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই মজার একটা নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে চায়ের আড্ডাটাও কিন্তু একদম জমে যাবে। বাচ্চারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। চলুন এই রেসিপিটি তৈরি করতে কি লাগছে দেখে নেই। আমি প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ইস্ট আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এরপরে এখানে 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এরপরে এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় 4-5 টেবিল চামচ। এরপরে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে তারপরে এখানে আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি নিতে হবে, তা না হলে কিন্তু ডোটা ভালোভাবে ফুলবে না। এখন এখানে আমি 2 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারবেন। এরপরে চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু অনেকটাই সফট হবে, বেশি একটা শক্ত হবে না। তো মিশিয়ে নেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে গরম পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দেব। এরপরে ভালো করে এই ডোটাকে মেখে নিতে হবে। একদম সফট একটা ডো তৈরি হবে। প্রায় 2-3 মিনিট পর্যন্ত মেখে নিলেই হয়ে যাবে। এবার উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে যে কোনো গরম স্থানে রেখে দিতে হবে, এতে করে খুব ভালো করে ফুলে যাবে। এরপরে চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতন তেল দিয়ে 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু বেশি নিতে হবে। এরপরে নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়া। এই সব উপকরণ কিন্তু আমি 1/2 চা চামচ করে নিয়েছি। এই মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিব। তো কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিকেন। আমি এখানে একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1/2 চা চামচ এবং স্বাদ মতন লবণ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানিটা খুবই কম দিয়েছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব চিকেনটা না হওয়া পর্যন্ত। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এরপরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে কুচানো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে চুলার আঁচটা বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নিব। এরপরে আমি যে ডোটা তৈরি করেছিলাম, সেই ডোটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন এর থেকে বাতাসটা বের করে নিব। বের করে নিয়ে আবারও ভালো করে 2 মিনিট মতন মথে নিব। তারপরে এখান থেকে আমি লিচি কেটে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। তো আপনারা কিন্তু এই কাজটা আগে করে নেবেন। লিচি কেটে তারপরে তৈরি করলে সবগুলো কিন্তু একইভাবে সমান হয়। এবারে এখান থেকে আমি এরকম করে ভাগ ভাগ করে নিয়েছি, আর এখান থেকে একটা ভাগ নিয়ে আমি রুটির মতন তৈরি করব। এর জন্য এখানে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে তারপরে বেলে নিচ্ছি। রুটিটাকে আমি এভাবে করে লম্বাটে করে বেলে নিয়েছি। এবার একটা সাইড দিয়ে চিকেনের পুরটা দিয়ে দিলাম। চিকেনের পুরটা কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না। এরপরে 2 সাইড এভাবে আলতো করে ধরে তারপরে এভাবে করে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে জিলাপির মতন করে পেঁচিয়ে নেব। এই ডিজাইনটা করা কিন্তু একদমই সহজ। এই যে দেখুন,
এটাকে কিন্তু বেশি একটা চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এভাবে করেই আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পরে এগুলোকে দিয়ে দিতে হবে। এরপরে এখানে আমি ঢাকনা দিয়ে এটাকে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে তারপরে ভেজে নিয়েছি। এখন আমি একটা সাইড উল্টিয়ে দিব। তো এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা কিন্তু একদম লোতে দিয়েছি, তারপরেও কিন্তু কালারটা একটু ডিপ হয়েছে। তারপরে উল্টিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। এরই মাঝে কিন্তু এই যে তৈরি হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি আর সুন্দর একটা কালার চলে এসেছে। তো সবগুলো আমি এভাবে করেই ভেজে নিব। এগুলোকে আমি এই পর্যায়ে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু আপনারা বিকেলে নাস্তা হিসেবে পরিবেশন করতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই মজার। তৈরি হয়ে গেল আমার মজাদার নাস্তা রেসিপি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, আর বানানো কিন্তু সত্যি অনেক সহজ। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।